নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে, তিতো চচ্চড়ি। এখানে আছে কুমড়ো 100 থেকে 150 গ্রাম, নোটে শাকের ডাঁটা 150 গ্রাম, ঝিঙে 2টি, বিনস 100 গ্রাম, আলু 1টি মাঝারি সাইজের, গাজর 2টি, বেগুন 1টি মাঝারি সাইজের, উচ্ছে 2টি, টমেটো 1টি, কালো জিরে ও গোটা জিরে আন্দাজ মতো, সর্ষে 2 চামচ, পোস্ত 2 চামচ নিয়ে বেটে নিতে হবে, কাঁচা লঙ্কা 1টি, সর্ষের তেল পরিমাণ মতো, হলুদ 1 চামচ, নুন চিনি আন্দাজ মতো। প্রথমে কড়াইতে তেল গরম হলে বেগুন কুচিগুলি দিয়ে হালকা ভেজে তুলে নিতে হবে। এরপর সেই তেলে উচ্ছেগুলিকে ভেজে তুলে নিতে হবে। আবার ওই একই তেলে কালো জিরে ও গোটা জিরে ফোড়ন দিয়ে বাকি কাটা সবজিগুলিকে দিয়ে দিতে হবে। উচ্ছেগুলিকে এর সাথে ভাজলাম না, কারণ বেশি তিতো হয়ে যাবে। এবার এতে হলুদ, নুন, চিনি আন্দাজ মতো দিয়ে কাটা টমেটোগুলি দিয়ে দিতে হবে। এবারে সবজিগুলিকে 2 থেকে 3 মিনিট কম আঁচে ভেজে নিতে হবে। এরপর সবজিগুলি ভাজা হয়ে এলে এতে 1 গ্লাস জল দিয়ে ভাজা বেগুনগুলি ও উচ্ছেগুলি দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট কম আঁচে ফুটতে দিতে হবে। ঢাকা খোলার পর দেখতে হবে সবজিগুলি সেদ্ধ হয়েছে কিনা। এরপর এতে সর্ষে পোস্ত বাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এই রেসিপিতে কোনো গ্রেভি থাকবে না, সুতরাং নেড়ে চেড়ে জলটিকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমাদের তিতো চচ্চড়ি রেডি। এবার এটি মাখা মাখা হয়ে এলে নামিয়ে ফেলুন এবং ঠান্ডা হয়ে এলে পরিবেশন করুন।